সৃষ্টি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি এক বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা তৈরি করা যাক। আমি কুকারে বানাবো বিরিয়ানি, তার জন্য তেল দিয়ে দিলাম, একটি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে লাল করে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে 5টা ডিম এভাবে কেটে নিয়েছি। অল্প লবণ, হলুদ দিয়ে মেখে ডিমটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডিম ভাজা তেলে আরো অল্প তেল দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। 2টো তেজপাতা দিয়ে দিলাম। সামান্য জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এক চামচ লবণ দিয়ে দিলাম। এক গ্লাস বাসমতি চাল নিয়েছি, ধুয়ে 15 মিনিটের জন্য একটু সময় ভিজিয়ে রাখবো। কুকারে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এক চামচ ধনে গুঁড়ো, 3 চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে সামান্য গরম মশলা দিয়ে দিলাম। এবার আঁচটা কমিয়ে দই ফেটিয়ে দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে দইটা ছিঁড়ে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে। 1 গ্লাস চাল দিয়েছিলাম, আমি 1.5 গ্লাস জল দিয়ে দিলাম। এবার অর্ধেক চাল দিয়ে, সবগুলি একসাথে দেব না, অর্ধেক চাল দিব। দিয়ে ডিম দিয়ে দিলাম, বাকি চালগুলি দিয়ে দিলাম। চালটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। কাসুরি মেথি পাতা দিয়ে দিলাম। আপনারা এর পরিবর্তে ধনিয়া পাতাও দিতে পারেন। বেরেস্তা দিয়ে দিলাম। এক চামচ গোলাপ জল। এবার সামান্য লবণ দিয়ে দেব। কুকারের ঢাকনাটা এবার বন্ধ করে নেব। গ্যাসের আগুন হাইতে রেখে 1 সিটি দিয়ে দেব। তারপর 5 মিনিট গ্যাসের আগুন কমিয়ে রেখে দেব। কিছুক্ষণ কুকারটা ঠান্ডা হতে দেব। তারপর কুকারটি খুলে নেব। আমার বিরিয়ানিটি হয়ে গেছে, এবার মিক্স করে নেব। কেমন হয়েছে আমার বিরিয়ানি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। বাই বাই।